জার্নি করছি হাওড়া টু পুরী। তো এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছেন, দেখতে পাচ্ছেন। তো সঙ্গে আছে আপনার ব্রেড আছে, এতে 2 পিস আটার ব্রেড, আর তার সঙ্গে আছে আপনার একটা কেক আছে, আর একটা কফি মানে টি মেকার দিয়ে গেছে, আর টমেটো কেচাপ আছে, আর এখানে আছে আপনার একটা বাটার আছে, দেখতে পাচ্ছেন। আর তার সঙ্গে একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক দিয়ে গেছে, আর মিক্স ফ্রুট জ্যাম আছে, আর তার সঙ্গে আছে আপনার একটা ডিম হাফ বয়েল, মানে অ্যাকচুয়ালি এটা দুটো দিয়েছিল, আর তার সঙ্গে একটা ছিল আপনার ডিমের অমলেটটা অ্যাকচুয়ালি আমার এতে নয়, সুবিধাকে দিয়েছিল। তো আমরা একটু ভাগ করে খাচ্ছি। আমাকে যেহেতু দুটো ডিম হাফ বয়েল দিয়েছিল, তো একটা সুবিধাকে দিয়েছি, একটা আমি খাচ্ছি। আর সুবিধাকে অমলেট দিয়েছিল, তো সেটা হাফ, আমি কিছুটা নিয়েছি, কিছুটা না হাফের বেশি নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার।